সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের বাজারে অনেক মোটরসাইকেল কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে এবং প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আপনার বাইক চালাচ্ছে, বাইক ক্রয় করছে। সো এখন আপনাদের একটা বিষয়ে অনেকজনে আমার কাছে প্রশ্ন বা কমেন্ট করেছেন যে বর্তমানে বাইকের লাইসেন্স কত টাকা কী লাগছে। সো আমি আপনাদের সামনে আজকে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। অলরেডি কিন্তু আপনার ভিডিওর থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন যে আজকের ভিডিওটিতে কী বিষয় নিয়ে আলোচনা করা হবে। যদিও বা খুব বেশি একটি জরুরি বিষয় নয়, তারপরও একদিক থেকে জরুরি বিষয়। কেননা এই মোটরসাইকেলের এই রেজিস্ট্রেশন ফি এর যে আপনার কি বলে যে মূল্যটি, এটি কিন্তু বারবার করে কিন্তু কমছে বাড়ছে, অনেকদিন আগে কমেছে বেড়েছে। সো এখন বর্তমানে 2022 সালের এই শেষের দিকে বর্তমানে চলছে সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসের যে আপনার বর্তমান যে ফিটা রয়েছে, এই রেজিস্ট্রেশন ফি কত রয়েছে এবং কত সিসি থেকে কত সিসি পর্যন্ত কত টাকা ফি, এটার সম্পূর্ণ বিষয়টি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। এবং যদিও বা বিষয়টি খুব আপনার পুরাতন, কেননা পুরাতন বলতে এই বিষয়টি অনেকজনেই অনেকবার সার্চ করে দেখেছেন যে এটি কত টাকা কী রয়েছেন, বা অনেকজনে হয়তো বা জানেন। কিন্তু তারপরেও আপনাদের সামনে একটি বিষয় উপস্থাপন আমি করব, সেটি হচ্ছে আপনার কোন গাড়িটি বা কোন বাইকটি কত সিসি থেকে কত সিসি পর্যন্ত কত টাকা রেজিস্ট্রেশন ফি, ফুল এবং হাফ, এবং পাশাপাশি এটি আপনার নাম্বার প্লেট, স্মার্ট কার্ড প্লেট পর্যন্ত কত টাকা কি লাগবে। এবং আপনি যদি হাফ টাকা দিয়েও থাকেন, সো এরপরে আপনার যে কিস্তিগুলো দিতে হবে, সেই কিস্তিগুলো কত কি দিতে হবে, কত টাকা এবং কত বছর পর পর আপনাকে দিতে হবে, এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। সো বন্ধুরা, আপনারা ভিডিওটি কাটবেন না, তাহলে কিন্তু আপনারা হয়তো আপনার গুরুত্বপূর্ণ বিষয়গুলো হয়তো মিস করে যেতে পারেন। সো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। সো বন্ধুরা, চলুন সর্বপ্রথমে চলে যাব আপনার যে বাইক, সেটি হচ্ছে আপনার 50 সিসি থেকে, মানে 50 সিসি থেকে 100 সিসি পর্যন্ত যে মোটরসাইকেলগুলো, সেই মোটরসাইকেলের দিকে যাব আমরা। বন্ধুরা, এটির কিন্তু অনেকদিন আগে থেকেই আপনার 10,000 টাকার উপরে লাইসেন্স ছিল, অনেকদিন আগের কথা, প্রায় এক বছর আগের কথা। তবে বন্ধুরা, বর্তমানে এই 100 সিসি পর্যন্ত যে বাইক, মানে 80 সিসি বলেন, 50 সিসি বলেন, 60 সিসি তো গাড়ি নেই, এই 100 সিসি পর্যন্ত যে বাইকগুলো, সেগুলোর যে লাইসেন্স ফি, সেটি হচ্ছে, যদি আপনারা হাফ টাকায় লাইসেন্সটি করেন, তাহলে এটির ফি বর্তমান হচ্ছে 8,829 টাকা। এবং এটাই যদি আপনারা ফুল টাকায়, মানে পুরোপুরি 10 বছরের জন্য যদি করতে চান, তাহলে এটার ফি হয়ে দাঁড়াবে 18,029 টাকা। তার মানে আপনার বন্ধুরা, এখানে 8,829 টাকা দিয়ে কিন্তু আপনারা শুধুমাত্র 2 বছরের যে লাইসেন্সটা আছে এই পর্যন্ত করতে পারবেন। এই টাকা দিয়ে আপনি কিন্তু নাম্বার প্লেট, স্মার্ট কার্ড পর্যন্ত পেয়ে যাবেন। তবে এখানে একটি বিষয় রয়েছে বন্ধুরা, সেটি হচ্ছে এই সেপ্টেম্বর মাসের 15 তারিখের পর থেকে কিন্তু আর ড্রাইভিং লাইসেন্স ছাড়া আর কিন্তু আপনার ফাইল জমা বিআরটিসি অফিসে হবে না, এবং আপনার কিন্তু আর গাড়ির নাম্বার হবে না। এটি কিন্তু সরকারি অলরেডি একটা নিয়ম করে দিয়েছে। সো বন্ধুরা, আপনারা যদি এখন থেকে লাইসেন্স করতেই হয় বা রেজিস্ট্রেশন করতে হয় মোটরসাইকেলে, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স করতে হবে। সো বন্ধুরা, এখানে ড্রাইভিং লাইসেন্স যেহেতু করতে হবে, যদি কারো করা থাকে আগে থেকে, তাহলে তাদের জন্য অনেক ভালো। আর যদি নতুন করে করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই আবার নতুন করে ড্রাইভিং লাইসেন্স করতে হবে। সেক্ষেত্রে একটু ঝামেলা পোহাতে হয় বাংলাদেশের বিআরটি অফিসগুলোতে। আশা করছি হয়তোবা কোনো ভালো মতো লোক পেলে আপনারা সুবিধা মতো লাইসেন্সটি করতে পারবেন। আর এখানে মোটরসাইকেল লাইসেন্সের বিষয়ে আরেকটি রয়েছে, সেটি হচ্ছে আপনারা যদি এই মোটরসাইকেল লাইসেন্স করতে চান, এই বাইকের পাশাপাশি এখানে আরও কিছু টাকা খরচ হবে টুকটাক, হয়তোবা আপনারা বুঝতেই পারছেন, 2-1 হাজার টাকা আরও কিছু খরচ হবে। প্রায় মনে করেন যে 10,000 টাকার মধ্যে আপনি এখানকার নাম্বার প্লেট, স্মার্ট কার্ড পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। শুধুমাত্র এটা বাইকের রেট বললাম, আর ড্রাইভিংটা তো আপনার ব্যক্তিগত বিষয়। বন্ধুরা, চলুন এরপরে চলে যাব আপনার 101 সিসি থেকে আপনার হলো 165 সিসি পর্যন্ত। বন্ধুরা, এখানে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যেটি 101 সিসি, সেটিরও লাইসেন্স একরকম, এবং 165 সিসি যে বাইক, সেটিরও রেট কিন্তু একই রকম। এখানে কিন্তু কোনো পার্থক্য আপনারা পাবেন না। বন্ধুরা, বর্তমানে এই 101 সিসি থেকে 165 সিসি পর্যন্ত যে বাইকগুলো রয়েছে, এগুলোর রেজিস্ট্রেশন ফি হচ্ছে 10,152 টাকা। এটি হচ্ছে হাফ টাকায়। আপনারা হাফ টাকায়, এই টাকা দিয়েই কিন্তু আপনার নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এটি হচ্ছে শুধুমাত্র 2 বছরের জন্য। আর যদি আপনারা ফুল টাকায় করেন, মানে 10 বছরের জন্য, তাহলে সেক্ষেত্রে আপনাকে এটির ফি দিতে হবে 19,352 টাকা। এবং এটি হচ্ছে ফুল টাকায়, এটি হচ্ছে আপনার ফুল 10 বছরের জন্য।
বন্ধুরা, এই 10 বছর লাইসেন্স নেওয়ার পরও মানুষের কিন্তু অনেক প্রশ্ন থেকে যায়। সেটি হচ্ছে, এই 10 বছর করার পরে আপনারা গাড়ির লাইসেন্স আবার কি করবেন, বা যারা হাফ টাকায় কাজ করছেন বা যারা হাফ টাকায় লাইসেন্স করতেছেন, তারা কিন্তু যে কিস্তি দিয়ে আপনার পুরোপুরি 10 বছরের কাজগুলো সেরে নিচ্ছেন, সেই 10 বছর পরেই কি আবারও নতুন কোনো ফি দিতে হবে কি না, সেই বিষয়টিও আপনাদের কাছে শেষের দিকে আমি জানিয়ে দেব। বন্ধুরা, আমি একটু আগে যে প্রথম গাড়িটির কথা বলেছি সেটি হচ্ছে 50 সিসি থেকে 100 সিসি পর্যন্ত যে বাইকগুলো, সেটির খরচ বলেছি টোটাল মিলে প্রায় 10 থেকে 11 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, এবং পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স তো এখন লাগছেই। আর এখানে যেটি বলেছি সেটি হচ্ছে 10,152 টাকা, সেটি হচ্ছে 101 সিসি থেকে 165 সিসি পর্যন্ত। বন্ধুরা, এইখানেও কিন্তু আপনার প্রায় আরও ধরে রাখেন প্রায় আরও 2-1 হাজার টাকা আরও কিছু টাকা খরচ হতে পারে। সেক্ষেত্রে আপনার প্রায় এখানে 10 থেকে 12 হাজার টাকা পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে, নাম্বার প্লেট স্মার্ট কার্ড পর্যন্ত। এটি হচ্ছে হাফ টাকায়। আর যদি ফুল টাকা করেন তাহলে তো প্রায় 21 হাজার টাকার মতো ধরে থাকেন। বন্ধুরা, এখানে আরও একটি বিষয় আপনাদের সামনে শেয়ার করি, সেটি হচ্ছে আপনারা কিভাবে আপনারা এই যদি হাফ টাকা লাইসেন্স করেন তাহলে বাকি যে কিস্তির টাকাগুলো এইগুলো কিভাবে দিতে পারবেন। এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে, আপনার যে হাফ টাকায় লাইসেন্সের টাকাটা দিচ্ছেন সেটি যদি 101 সিসি হয় তাহলে 10,152 টাকা, এবং 100 সিসি পর্যন্ত যেটি রয়েছে সেটি হচ্ছে 8,829 টাকা। বন্ধুরা, এরপরে যে টাকাটি লাগবে সেটি হচ্ছে ট্যাক্স টোকেন ফি। এই ট্যাক্স টোকেন ফিটি আপনাকে প্রতি 2 বছর অন্তর অন্তর কিস্তিতে দিতে হবে। হ্যাঁ, সেটিরও নিয়ম কিছু রয়েছে। বন্ধুরা, যদি আপনারা কেউ জেনে থাকেন বা অনেকজনে যদি মনে মনে ভেবে থাকেন যে হয়তোবা বিআরটি অফিস থেকে আপনাকে হয়তোবা নক করবে বা কল দেবে বা এসএমএস করবে, তাহলে হয়তো আপনারা ফি দিতে হবে, না হলে হয়তো দিতে হতে নাও পারে। এই জিনিসটি কিন্তু অনেকজনেই কিন্তু এভাবে ভেবে নিয়েছিল। আসলে বন্ধু, বিষয়টা এরকম কিছুই নয়। এই জিনিসটি হচ্ছে আপনাকে নিজ দায়িত্বে গিয়ে আপনাকে টাকাগুলো দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনি এই টাকা জমা দেওয়ার পর নাম্বার পাওয়ার পর বিআরটিও অফিস থেকে আপনাকে যে ট্যাক্স টোকেন কপিটা দিবে, এই ট্যাক্স টোকেনের মধ্যে কিন্তু আপনার মেয়াদ দেওয়া থাকবে। নিচে কোণে বাম দিকে দেখবেন একটি কোণের মধ্যে দেওয়া রয়েছে হইতে এবং পর্যন্ত, এই লেখাটির সাইডে দেখবেন তাদের টাইপিং লেখা রয়েছে, কম্পিউটার থেকে প্রিন্টারে টাইপিং করা থাকে। এই লেখাটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এখানে আপনার কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত মেয়াদ রয়েছে। সেম টু সেম আপনারা যে ইন্স্যুরেন্স করতেন বাইকে, যদিও বা ইন্স্যুরেন্স এখন নাই, ইন্স্যুরেন্সের মধ্যে কিন্তু মেয়াদ দেওয়া থাকতো যে 1 বছরের মেয়াদ এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত। সেই লাস্ট যে মেয়াদটি রয়েছে সেই মেয়াদ শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা যে যার মতো ইন্স্যুরেন্সগুলো নিজ দায়িত্বে গিয়ে করে নিয়ে আসতেন। সেম টু সেম আপনাকে এই ট্যাক্স টোকেনের বিষয়টি এভাবেই খেয়াল রাখতে হবে যে আপনার মেয়াদ কবে শেষ হচ্ছে। সে মেয়াদ শেষ হওয়ার 2 দিন বা 1 দিন আগে গিয়ে আপনি যে ব্যাংকে রেজিস্ট্রেশনের টাকা জমা দিয়েছিলেন সেখানে গিয়ে সেই ট্যাক্স টোকেনটি দিলেই আপনারা তার নতুন একটা ট্যাক্স টোকেন কপি আবার দিয়ে দেবে 2 বছর মেয়াদি, সেই 2300 টাকা দিলেই। আপনি চাইলে এটি আবারও যদি মনে চান যে আমি এটি পরবর্তীতে 10,000 টাকার যে 10 বছরের লাইসেন্স যেটি একবারে দিতে চাই সেটিও আপনারা দিতে পারবেন। এটি আপনাকে দিতে হবে, যদি ভাগে ভাগে দেন 2 বছরে, তাহলে 8 বছরে আপনাকে 4 বার দিতে হবে। আপনি চাইলে এটি একবারও দিতে পারবেন। আর বন্ধুরা, এখানে আসলে একটি বিষয় রয়েছে, অনেকজনে জানে না কোন কোন ব্যাংকে রয়েছে। আপনারা যদি অনলাইনে সার্চ দেন তাহলে আপনি জানতেই পারবেন যে কোন কোন ব্যাংকে টাকা দিতে পারবেন বা রেজিস্ট্রেশনের টাকা দিতে পারবেন বা ট্যাক্স টোকেন ফি এর টাকা দিতে পারবেন। সো বন্ধুরা, এরপরে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও বানাবো যেটিতে আমি আপনাদের সামনে শেয়ার করব যে বাংলাদেশের কোন কোন ব্যাংকে রেজিস্ট্রেশন ফি জমা করা যায়। সো বন্ধুরা, আমি শেষের দিকে একটি কথা আপনাদের মাঝে বলতে চেয়েছিলাম, সেটি হচ্ছে একটি গাড়ির লাইসেন্স যখন 10 বছর শেষ হয়ে যাবে তখন আপনারা কি করবেন। 10 বছর পরে কি আপনাকে গিয়ে আবারও কি সেই 2300 টাকা ফি দিয়ে মেয়াদ বাড়াতে হবে, না লাগবে না? সো বন্ধুরা, আপনাদের জন্য এটি একটা সুখবর রয়েছে, সেটি হচ্ছে এখানে কিন্তু 10 বছর পরে আপনাকে আর কোনো 2300 টাকা ফি বা 2 বছরের জন্য আবার কোনো ফি দিয়ে যাইতে হবে না বা ফি দিতে হবে না। সেক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে, আপনার যে কাগজপত্রগুলো রয়েছে, আপনি যদি গাড়িটি 10 বছর পরে আরও চালাতে চান তাহলে আপনাকে যে বিআরটি অফিসে আপনি নাম্বার করেছেন বা রেজিস্ট্রেশন করেছেন, যে বিআরটি অফিসের নাম্বার বের করেছেন, সেই বিআরটি আপনার জেলায় যে বিআরটি অফিস, সেই বিআরটি অফিসে গিয়ে আপনাকে আপনার কাগজপত্রগুলো শো করাবেন। শো করালে তাদের সঙ্গে কথা বলতে হবে যে আমি এই বাইকটি 10 বছর চালিয়েছি, আমি আরও চালাবো। তখন আপনারা তাকে একটি নতুন একটা ফি দিতে বলবে, যেটার ফি মাত্র 23 টাকা, আমার জানা মতো যতটুকু আমি শুনে এসেছি, এবং এই পর্যন্ত আমি 2টা করেছিও। 23 টাকা দিয়ে আপনাকে একটি ফি দেওয়া হবে। সেই 23 টাকা দিয়ে আপনাকে তারা একটা কাগজ দিবে, যেটা আপনি একেবারে যতদিন ইচ্ছা গাড়িটি চালাতে পারবেন। তখন এরপরে আপনাকে আর কোনো ট্যাক্স টোকেন ফি বা দ্বিতীয় কোনো কিস্তি আপনাকে দিতে হবে না।
সো বন্ধুরা 10 বছরের বাইক পরে আপনি কিন্তু বাইকটি খুব ভালোভাবে চালাতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এরপরে আপনার আর কোনো ট্যাক্স টোকেন ফি কোনো কিছু দিতে হবে না। সো বন্ধুরা, আমি আপনাদের সামনে এই লাইসেন্সের বিষয়টি একটু শেয়ার করলাম, যদিও বা পুরাতন। তবে হ্যাঁ বন্ধুরা, এটার বিষয়ে যদি কোনো কমেন্টে আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে সো দয়া করে লাইক দিবেন। আর বন্ধুরা, আমি চেষ্টা করব সবসময় আপনাদের সামনে নতুন আপডেট কিছু নিউজ নিয়ে আসার জন্য। যদিও বা মাঝখানে অনেকটা গ্যাপ পড়ে গেছে আমার কোনো এক কাজের ব্যস্ততায়, আমি ভালো কিছু খোঁজখবর নিতে পারিনি এবং আপনাদের মাঝে দিতেও পারিনি। সো বন্ধুরা, এরপরে আপনাদের সামনে আবার নেক্সট রেগুলার হয়ে যাব। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দিবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।